Liugong Excavator 9080 model number, control valve, hydraulic control valve, এবং রাইট সাইড লেফট সাইড, কেবিন সাইড লেফট সাইড, রাইট সাইড ডিজেল ট্যাঙ্কির সাইডে রাইট সাইড, লেফট সাইড থেকে কানেকশন যেগুলো হোজ বেরোবে, ইঞ্জিনের সাইড থেকে এই যে ইঞ্জিনের সাইড থেকে ফার্স্ট বেরোবে ট্র্যাক মোটর, লেফট সাইড ট্র্যাক মোটর, তারপর সুইং লেফট সাইড ট্র্যাক মোটর, তারপর সুইং, এই যে সুইং, এটা সুইং, এটা ট্র্যাক মোটর, লেফট সাইডে ট্র্যাক মোটর, তারপর সুইং, তারপর স্টিক বার্ন সিলিন্ডার, এবং রাইট সাইডে আছে ফার্স্ট ব্লেড, তারপর বোম, তারপর বাকেট, এই যে বাকেট, তারপরে রাইট সাইড ট্র্যাক মোটর, এই কানেকশনগুলো আসছে।